ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত ও গৌরবান্বিত হোক। আমি রেভারেন্ড পার্থ চ্যাটার্জি আবার একবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ঈশ্বরের পবিত্র সুন্দর মধুর জীবনদায়ী বাক্য নিয়ে, যে বাক্য গল্পের ছলে আমাদেরকে অনেক কিছু শেখায়, আর সেই শেখার মধ্যে দিয়ে আমরা অগ্রসর হই ঈশ্বরের সঙ্গে আরও এক গভীর সম্পর্কে। আজকে একটা গল্প বলি, একটা প্রফেসরের গল্প। তিনি একদিন ছাত্রদের ক্লাসে ঢুকেছেন, কলেজের ক্লাসরুমেতে, হাতে একটা খালি কাঁচের জার নিয়ে, এবং সেই সঙ্গে সঙ্গে কয়েকটা বড় বড় টুকরো পাথর, এক বোলের মতো নুড়ি পাথর, গোল গোল পেবেলস, এবং এক বোল বালি নিয়ে। এবং প্রথমে তিনি টেবিলের উপরে জারটাকে রেখে বড় বড় পাথরের টুকরোগুলোকে সেই জারের ভেতরে ফেলতে লাগলেন। ফেলতে ফেলতে কী হলো না, জারটার কানা অবধি ভরে গেল বড় বড় পাথরে। প্রফেসর তখন ছাত্রদেরকে বললেন যে, আচ্ছা, পাত্রটা কি এখন, কাঁচের জারটা কি এখন ভরা? পাত্রটা কি ভরা? ছাত্ররা বলছে হ্যাঁ। প্রফেসর হাসলেন। এবারে নুড়ি পাথরের সেই ডাব্বাটা তুলে নিলেন এবং আস্তে আস্তে মুঠো মুঠো করে নুড়ি পাথর ছড়াতে আরম্ভ করলেন। আর মাঝে মাঝে গ্লাসটাকে একটু, জারটাকে একটু ঝাঁকিয়ে দিচ্ছেন। নুড়ি পাথরগুলো বড় পাথরে ফাঁক ফুঁক দিয়ে ঠিক ঢুকে এখানে ওখানে ফাঁকে ফুঁকে সেটেল হয়ে যাচ্ছে। এই করে এক বোল নুড়ি পাথর ঠিক ফাঁকে ফুঁকে ঢুকে গেল, জারটার একদম মাথা অবধি এসে গেছে। প্রফেসর বলছেন, জারটা কি ভরা? ছাত্ররা বলছে হ্যাঁ, এবারও ভরা, এবারও তো আরও ভরা। প্রফেসর আবার হাসলেন। এবারে বালির পাত্রটাকে তিনি তুলে নিলেন আর মুঠো করে বালি তুলে আস্তে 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 ছড়াচ্ছেন আর ঝাঁকাচ্ছেন। দেখা গেল যে নুড়ি পাথর এবং বড় বড় টুকরো টুকরো বড় বড় প্রস্তরখণ্ড, তার ফাঁক দিয়ে বালিগুলো গিয়ে একদম তলা থেকে জারটাকে ফিল আপ করতে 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 একদম গলা অবধি এসে গেল। পুরো বোল বালি জারে ঢুকে গেল। প্রফেসর বললেন, দেখো, তোমরা যখন বড় বড় পাথরখণ্ডে ভরা জারটাকে দেখে বলছো ওটা পূর্ণ, তখন কিন্তু ওটা পূর্ণ নয়, ওখানে অনেক ভ্যাকুয়াম রয়েছে। সেখানে আমি ঢোকালাম ছোটো ছোটো নুড়ি পাথর বা পেবলস, তোমরা তবুও ভাবছো পূর্ণ না, সেখানে এখনও ভ্যাকুয়াম রয়েছে। আমি সেখানে সূক্ষ্ম বালুকণা ছড়িয়ে দিলাম, একদম তা প্রথম থেকে শেষ অবধি ফিল আপ করে দিল, তবে সেটা জারটা প্রকৃতরূপে পূর্ণ হলো। ঠিক সেরকম লাইফে তোমরা বড় বড় কিছু বিষয় শিখে যে জ্ঞানটাকে যখন মস্তিষ্কে গ্রহণ করছো, হৃদয়ে গ্রহণ করছো, তখন তোমরা ভাবছো কাজ হয়ে গেল, আর কিচ্ছু শিখতে হবে না। না, বড় বড় জ্ঞানের তুলনায় আরও অনেক ছোট ছোট বিষয়ে জ্ঞান তোমাদের অর্জন করতে হবে। অনেক ছোট ছোট জ্ঞান অর্জন করতে হবে। সেগুলো হচ্ছে নুড়ি পাথর। বড় বড় জ্ঞানগুলো হচ্ছে বড় বড় পাথরের টুকরো। সাধারণ বিষয়ে জ্ঞান হচ্ছে নুড়ি পাথর। সেগুলোকে দিয়ে তোমাদের মস্তিষ্ককে পূর্ণ করতে হবে। তোমরা ভাবলে যে এবারে সব শিখে ফেলেছি, জগতে আর কিছু শেখার নেই, আমাদের শিক্ষা কমপ্লিট, না, তখনও নয়। তখন কি হচ্ছে, আমি বালুকণা ঢাললাম, সেটা হচ্ছে সূক্ষ্ম বুদ্ধি, প্রজ্ঞা। এবারে সেই বালুকণা দিয়ে একদম তোমাদের মস্তিষ্কের বটম থেকে একদম টপ অবধি পুরো ফিল আপ করতে হবে, যাতে প্রত্যেক কটা বড় বড় জ্ঞানের মতো পাথরখণ্ড আর সাধারণ জ্ঞানের মতো নুড়ির টুকরোকে ঘিরে যেন বালুকণা, সূক্ষ্ম জ্ঞানের বালুকণা যেন পরিপূর্ণ থাকে। ঈশ্বরের ধন্যবাদ হোক। কী শিখলাম আমরা এখান থেকে? কি শিখলাম? যে আমাদের মস্তিষ্ককে ফাঁকা রাখা যাবে না। যদি আমরা আমাদের মস্তিষ্ককে ফাঁকা রাখি, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে, আমাদের হৃদয়ের ভাণ্ডারকে যদি আমরা ফাঁকা রাখি, তাহলে কি হবে? এটা একটা এমটি বা ফাঁকা পাত্র হিসেবে বেশি ঝমঝম করবে। এমটি ভেসেলস সাউন্ড মাচ বলে, তেমনি এমটি মাইন্ডস অলসো মেক্স আ লট অফ নয়েজ। তাই এমটি মাইন্ড তখন কী করবে? অনেক চ্যাটারিং করবে, অনেক কথা বলবে, আননেসেসারি। কিন্তু যদি আমরা সূক্ষ্ম বুদ্ধি দিয়ে আমাদের পুরো মস্তিষ্ক, পুরো হৃদয়কে প্রথম থেকে শেষ অবধি ভরে দিই, তাহলে সেই সূক্ষ্ম বুদ্ধি, বড় বড় জ্ঞান বুদ্ধি এবং সাধারণ ছোট ছোট নুড়ি পাথরের মতো জ্ঞান বুদ্ধি, সব কিছুকে একটা প্রলেপ দিয়ে ঘিরে রাখবে, গার্ড করবে, এবং আননেসেসারি আমাদের মাইন্ডে কোনো ভ্যাকুয়াম থাকবে না। আমাদের মাইন্ড আননেসেসারি কথা বলবে না, গণ্ডগোল সৃষ্টি করবে না। ঈশ্বরের বাক্যের বিষয়ে কি বলে? আর ঈশ্বরের বাক্য, আমরা এই বিষয়টা শেখার জন্যে ঈশ্বরের বাক্য দেখব আমরা দুটো জায়গা থেকে। দেখব আমাদের হিতোপদেশের 10 অধ্যায় 14 পদ, এবং 10 অধ্যায় 14 পদে হিতোপদেশ কি বলছে না, জ্ঞানবানেরা জ্ঞান সঞ্চয় করে, কিন্তু অজ্ঞানের মুখ আসন্ন সর্বনাশ।
অর্থাৎ যে প্রকৃত জ্ঞানবান, ঈশ্বরের পথে চলে জ্ঞানবান, সে জ্ঞান সঞ্চয় করে যতক্ষণ পর্যন্ত না সূক্ষ্ম জ্ঞান, সূক্ষ্ম বুদ্ধি, সূক্ষ্ম প্রজ্ঞায় তার হৃদয়, মন, মস্তিষ্ক পরিপূর্ণ হচ্ছে, ততক্ষণ সে ছাড়ে না, জ্ঞান সঞ্চয় করে। কিন্তু মূর্খ কি না, অজ্ঞানের মুখ আসন্ন সর্বনাশ, তার মুখ দিয়ে এমটি কথা বেরোচ্ছে, যেটা সর্বনাশের কারণ। আর একটা পদ দেখব বাইবেলের, সেটা হচ্ছে মথি লিখিত সুসমাচারের 12 অধ্যায় 34 পদ, ভীষণ ইম্পর্ট্যান্ট। মথি 12 অধ্যায় 34 কি বলছেন প্রভুর বাক্য? কেননা হৃদয় হইতে যাহা ছাপিয়া ওঠে, মুখ তাহাই বলে। ভালো মানুষ ভালো ভাণ্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে, এবং মন্দ মানুষ মন্দ ভাণ্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। আর আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যরা যত অনর্থক কথা বলে বিচার দিনে সেই সকলের হিসাব দিতে হইবে। কারণ তোমরা তোমার বাক্য দ্বারা তুমি নির্দোষ বলিয়া গণিত হইবে, আর তোমার বাক্য দ্বারাই তুমি দোষী বলিয়া গণিত হইবে। অর্থাৎ যদি কারোর হৃদয়ের ভাণ্ডার যদি বালুকণার মতো সূক্ষ্ম জ্ঞানে, সূক্ষ্ম বুদ্ধিতে, সূক্ষ্ম প্রজ্ঞায় পূর্ণ না থাকে, যদি এমটি থাকে, ফাঁকা থাকে, ভ্যাকুয়াম থাকে, তাহলে তার সেই ভ্যাকুয়াম হৃদয় থেকে মন্দ কথা বেরোবে, যে মন্দ কথার জন্য সে বিচারিত হবে। আর যদি হৃদয় যদি সূক্ষ্ম বালুকণার মতো প্রজ্ঞার দিয়ে পূর্ণ থাকে, তাহলে সেখান থেকে প্রজ্ঞা ছাপিয়ে উঠবে। যে হিতোপদেশের কথা বললাম, সেই হিতোপদেশে আবার যদি ফেরত যাই এবং সেই 10 অধ্যায় থেকেই যদি আমরা দেখি, কয়েকটা কথা তো দেখব, যে 10 অধ্যায় 13 পদে বলা হয়েছে, জ্ঞানবানের ওষ্ঠাধরে প্রজ্ঞা পাওয়া যায়। কেন পাওয়া যায় জ্ঞানবানের ওষ্ঠাধরে প্রজ্ঞা? কেননা তার হৃদয়, তার মস্তিষ্ক প্রজ্ঞা বালুকণার মতো প্রজ্ঞায় পূর্ণ রয়েছে। আর 11 পদে বলেছে, ধার্মিকের মুখ জীবনের উনুই, মানে যেখান দিয়ে জল বেরোয়, তৃষ্ণার জল, সেরকম উনুই ধার্মিকের মুখ। কেন না, তার হৃদয়ে যে সুশীতল জলের মতো সূক্ষ্ম জ্ঞান, সূক্ষ্ম প্রজ্ঞা ভরা আছে। ঈশ্বরের ধন্যবাদ হোক। তাহলে আমরা এই গল্পটা থেকে আমরা কত কিছু শিখলাম, এবং বাইবেল থেকে আমরা সেটাকে সুন্দর করে কম্পেয়ার করলাম। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন, অনুগ্রহ করুন, দয়া করুন। আমেন, আমেন, আমেন।